সাদা
দর্পয় অহংকারকে আমি নিমিষের মাছের চূর্ণ করে দেব। এই বনের সওদাগর, অহংকার করেছিলি তুমি। তুমি চিন্তা করে না চাঁদ সওদাগর, একদিন একদিন তোমায় মা বলে আমার চরণে পুজো দিতেই হবে। মা বলে মস্তক নত করিবে দেবী মনসা চারিণী। এক এক করে চোদ্দটিকে নিয়ে যাই ওই গাড়ি দহনি রাগে নিয়ে আসলো নাগের সিংহাসনে চলে যাবো আমি। ওই গাড়ি দহ করে চেয়ে নেবো চাঁদের কাছে একটি মাত্র চাঁদ যদি একটিবারে মামা চরণে পরিদর্শন করে তবে আমি হব বিশ্ব মাঝে বিশ্ব নিয়ে চলো তুমি আমায় ওই কালিদহ কুলা। দেখতে দেখতে আমি আমার দক্ষিণ বাদন বাণিজ্য সম্পূর্ণ করেছি। সর্বপ্রথমে দেবাদেবে মহাদেবেরই করুণায় শ্রীলঙ্কাতে আমি গিয়ে ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ করেছি। তারপর বাণিজ্য করতে করতে ছুটে এসেছিলাম সিঙ্গল দ্বীপে, সেখানেও আমি ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ করেছি। তাই তো দেখতে দেখতে ভোলানাথের কৃপায় দক্ষিণ পাটন বাণিজ্য সম্পূর্ণ করে ৭২,০০০ দাঁড়িয়ে মাল্লা সবাইকে নিয়ে মহায়ানন্দের সহিত ছুটে যাব চম্পকনগর রাজপ্রাসাদে। কোথায় মাঝি ভাই? আরে ও মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, হ্যাঁ বাবু বলো বাবু বলেন। তোমরা যে আমার সঙ্গে এতদিন ধরে ঘর ছেড়ে আমাদের সঙ্গে বাণিজ্য পথে এসেছো, হ্যাঁ বাবু গো। তোমাদের কি দেশে যাবার ইচ্ছে করে না বুঝি? অবশ্যই বাবু, আমি ইচ্ছে করে দেশে যাওয়ার। দেশে যাবার ইচ্ছে করে? হ্যাঁ গো। শোনো মাঝি ভাই, আজকে তোমাদেরকে আমি একটি আনন্দের সংবাদ দেব। দেখতে দেখতে আমাদের ১২ বছর পূর্ণ হয়েছে। আজকে আমরা আর দক্ষিণ পাটন বাণিজ্যে থাকছি না। ও আজকে আমরা আর থাকবো না? হ্যাঁ, তাহলে আমাদের দেশে ফিরে যেতে হবে। আজকে সবাই মিলে মহায়ানন্দের সহিত আমরা দেশে ছুটে যাব। মাঝি ভাই, হ্যাঁ বাবু বলেন। একে একে সমস্ত মাঝি ভাইদের বলে দাও, একে একে ১৩ বহি আমাদের এই সোনা দানা হীরা মুক্ত পরিপূর্ণ করে যেন সবাই দেশের মুখে রওনা দেয়। বেশ তাই হবে বাবু, আমি সবাইকে বলে দিই, সব মাঝি মোল্লাকে বলে দিচ্ছি। আর সবাই মিলে দেবাদেব মহাদেবের নামে জয়ধ্বনি আর মা ভবানীর নামে উলধ্বনি দেবে। জয় জয় শিব শম্ভুরি জয়, জয় জয় শিব শম্ভুরি জয়, জয় মা ভবানী জয়, জয় মা মহামায়ারি জয়। মাঝি ভাই, হ্যাঁ বাবু বলে। সুন্দর করে কোকিল কণ্ঠে সারি গান বলে দেবাদেব মহাদেবের নামে সবাই মিলে লাঙ্গল তুলে দাও আর সুন্দর করে বৈঠা হাতে হাল ধরে নাও।
সারি গানে বলে চলো আমরা স্বদেশে ফিরে যাই। বেশ তাই হবে বাবু, তাই হবে। ও মাঝি ভাই, শক্ত করে হাল ধরে রাখবে, তাই তো? শুরু করো মাঝি ভাই। দে দে পাল তুলে দে, বাহ, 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 বাহ। নবী খেলা করিস না। সঙ্গ দে দে পাল তুলে দে, এ, নবী খেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমরা যাব দেশেতে। হ্যাঁ, ছেড়ে দে নৌকা, আমরা যাব দেশেতে। হৃদয় শিব শঙ্করে জয়। এগিয়ে চলো মাঝি ভাই। পাল তুলে দে, নবী খেলা করিস না। পাল তুলে দে, নবী খেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমরা যাব। হেইয়ো! ছেড়ে দে নৌকা, আমরা যাব দেশেতে। এগিয়ে চলো সঙ্গ। এগিয়ে চলো মাঝি ভাই। সামনে দেখো আসছে বড় ঢেউ। তোমরা যদি জানো, জানো না তো কেউ, মাঝি ভাই জানো না তো কেউ। সামনে দেখো আছে বড় ঢেউ। তোমরা যদি দেখো দেখি, জানো না তো কেউ, মাঝি ভাই জানো না তো কেউ। তোমরা যদি আছে নবী আছো কোথায় মোরা? তোমরা ছাড়া আর জীবনে আছে কে বাবারা? এগিয়ে চলো মাঝি ভাই। এগিয়ে চলো। যে পাল তুলে দে, নবী খেলা করিস না। পাল তুলে দে, নবী খেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমরা যাব দেশে। ছেড়ে দে নৌকা, ওরা যাব দেশে। ও মাঝি ভাই, হৃদয় শিব শঙ্করে জয়। জয় মহামণির জয়। জয় মহামণির জয়। ও মাঝি ভাই। কি হয়েছে রে? এই যে আমরা নৌকা বাইতে বাইতে সামনে যেন দেখছি বিশাল একখানা মন্দির। এই মন্দিরখানা কিসের গো, আর কেন এই মন্দির? তাই একটি মায়া মন্দির দেখতে পাস। শোনা মাঝি ভাই, এই মুহূর্তে আমার একে একে 13 বহি চন্দ্রডিঙ্গা কিনারার পথে নিয়ে চলো। সেই মায়া মন্দিরে আমরা পুজো অর্চনা করতে চাই। একে চলো মাঝি ভাই, একে চলো কিনারার বেশ বাবু, তাই হবে। মাঝি ভাই। হ্যাঁ বাবু, বলে। একে একে সমস্ত মাঝি ভাইদের বলে দাও, একে একে 13 বহি চন্দ্রডিঙ্গা এই ঘাটে লেঙ্গল করে দেবে। এই মুহূর্তে আমরা ওই মায়া মন্দিরে পুজো অর্চনা সম্পন্ন করে আবার আমরা দেবাদেব মহাদেবের নামে ছলনাপন্ন করে ছুটে যাবো আমাদের চম্পকনগর রাজপ্রাসাদের অভিমুখে। বেশ, সর্বমাঝি বর্গকে জানানো যাচ্ছে এই নৌকা এখানে দাঁড় করো সবাই। আও মাঝি ভাই, সবাই মিলে নৌকা দাঁড় করাও। এই যে বাবু এই মায়া মন্দিরে পূজার্চনা করবে। শোনো মাঝি ভাই, এসো এবার সবাই মিলে আমরা
পুজো অর্চনায় বসিয়ে দেব। বেশ বাবু, তাই হবে। হে দেবাদেব মহাদেব, হে মা ভবানী, বণিক শ্রেষ্ঠ দম্ভিক চাঁদ সদাগর তোমার পদে ছুড়ে দেবে পুষ্পজল। এই পুষ্পজলে তুমি সন্তুষ্ট হও। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরি দেব নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরি দেব নমঃ কে যেন আমায় অদূর থেকে চাঁদ চাঁদ বলে সারা। কে তুমি? আমি দেবী চন্দ্রধর। মা ছাড়ি মা জানি বণিক শ্রেষ্ঠ দম্ভিক চাঁদের ডাকে তুমি সাড়া দিয়েছ। চম্পকনগর রাজপ্রাসাদ পরিত্যাগ করে ছুটে এলে কালীরহের তীরে। তাহলে তুমি কি আমার চম্পকনগরের অন্নদাতা মা লক্ষ্মী দেবী? না চন্দ্রধর, তুমি যদি আমার চম্পকনগরের অন্নদাতা মা লক্ষ্মী দেবী না হও, তুমি আমার চম্পকনগরের বিদ্যাঙ্গ দেহি মা বিদ্যাপতি। না বাছা, তুমি যদি ব্রাহ্মণা ভারী না হও, তুমি আমার চম্পকনগরের মা ভবানী। না, তুমি যদি ভবানী না হও, তাহলে কে তুই? কি বা তোমার আত্মপরিচয়? শুনতে চাও চাঁদ সদাগর? সবার ঘরে হি বণিক চাঁদ সদাগর। শিব দুহিতায় আমি, পাতালে বাসি আমি। পাতালে বসে
নাগির জননী আমি নাগের জননী মনসা। ওরে শের খাওয়া কানে কিসের আশায় কিসের লালসায় চাঁদের নিকটে ছুটে এলে মনে বড় আশা চন্দ্রধর, তোমার পবিত্র হস্তে মামার আঙ্গচরণ ভরিয়ে দাও। আমি বুঝিত হতে চাই চাঁদ, বললে আমি বুঝিত হতে চাই। তুমি আমার হুকুম বুঝে দিতে চাও। এই চাঁদ, আচ্ছা যদি আমি তোর পদে পুষ্প জল ছড়িয়ে দেই, যদি আমি তোকে মা বলে সম্ভাষণ করি, তার বিনিময় কি ফিরিয়ে দিবি বল? ফিরিয়ে দেবো চন্দ্রধর। এক দুই করে তোমার 6 পুত্র ফিরিয়ে দেবো 15 মানি। আজকে সামান্য একটা পুষ্পের কারণে যদি আমি ফিরিয়ে পাই আমার 6 সন্তান, যদি ফিরিয়ে পাই আমার 6 কচি কাঁচা বৌমন, সীমান্তের সিঁদুর, তাহলে কেউ দেব না। তুই শব্দ আসনে দাঁড়ো, আমি তোকে পুষ্প জল দিয়ে দেবী রূপে স্বীকৃতি দেব। আমি অধিষ্ঠান হলাম সদাগর। সামান্য একটা পুষ্পের কারণে তুই ছুটে এসেছে, তোকে আমি দু নয়নে করিব দর্শন। যদি তোকে দেবী রূপে মানাই, দেবই আমি পুষ্প জল। তাহলে কি নিয়ে দেবো জানিস? আমি তোর ঘট বাড়ি মস্তকে করিব দর্শন, দু নয়নে আমি করিব দর্শন। তোকে যদি দেবী রূপে মানাই, কত সুন্দর কানিকে কত সুন্দর মানিয়েছে দেবী রূপে। তবে আমি তার ঘট বাড়ি মস্তকে করিব ধারণ, তাথাই নৃত্য করে আমি তার পুজো করব। ওই আমি পুজিব পুজিব বুঝিব রে কাহানি পদ্মা হবতি বুঝিব রে। ওই আমি বুঝিব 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 রে, বুঝিব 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 রে, কাহানি পদ্মা বুঝিব রে, কাহানি পদ্মা বুঝিব রে। আমি বলি শোনো কালি বলে যেত ওরে, কেন এলি ওরে কালি এই না কালি ওহে। আমি বলি শোনো কালি বলে যেত ওরে, কেন এলি ওরে কালি এই না কালি ওহে।
পুত্র আমি নামে চন্দ্রপতি পুজোর বদলে কানে তোর মুখে আমার বলতে বলিও হে চন্দ্রধর কে পাতার পজাকা পুছো মঙ্গল হবে তোমার অসম্ভব অহে সদাগর পাতার পজাকা মঙ্গল হবে দুষ্ট নারী ঢামনা ভাতারি শিশুন বেতেলি কাটবে আমি শুধু হাসবো। আমি কখনো কাটবো না, চাচ্ছা না।
কাঁদবে তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি তুই কাঁদবি, তুই শুধু কাঁদবি আমি শুধু হাসবো তোকে আমি দেখে নেব তুই কাঁদবি তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো তুই কাঁদবি, তুই কাঁদবি কথায় মাঝি ভাই আর বিলম্ব নয় ওই সামনে দেখতে পাই কালীরহের কুলু কুলু শব্দ সেই কালীরহে আমরা পার হয়ে যেতে পারলেই ছুটে যাবো আমরা স্বদেশে চলো আমরা এগিয়ে যাই সুন্দর সারিগানের সাহায্যে